হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা খুব সহজেই আমাদের ঘরে আমরা টক দই দিয়ে আমাদের শরীরের অতিরিক্ত চর্বিকে বার্ন করতে পারি। সো সব প্রসেসগুলো আমরা একটু একটু করে দেখে নিই। ফার্স্টে আমরা ভিনেগারটা নিব, অ্যান্ড দেন পিঙ্ক সল্ট নিব, অ্যান্ড তার সাথে টক দই, অ্যান্ড 3 টেবিল চামচ আমরা টক দই নিয়ে নিব। অ্যান্ড যদি কেউ বেশি খেতে চান তাও নিতে পারেন। আমাদের 3 টেবিল চামচ টক দই নেওয়া হয়ে গেল। এবার আমরা 2 চামচ উইথ মাদার ভিনেগারটা নিব, যেটা একদম অরিজিনাল, সেটা সবসময় নেওয়ার চেষ্টা করবেন। এই আমাদের ভিনেগার দিয়ে দিয়েছি আমরা টক দইয়ের সাথে। অ্যান্ড এখন আমরা পিঙ্ক সল্ট 1 চামচ দিয়ে দিব টক দইয়ের সাথে। এই সল্টটা আপনার ওয়েট লুজ করতে অনেকটা হেল্প করবে, অ্যান্ড টক দইয়ের সাথে টেস্টটাও খুব ভালো আসবে। অ্যান্ড এখন আমরা ওয়াটার মিক্সড করব। অ্যান্ড আপনি কতটুকু ঘন খেতে চাচ্ছেন সেটা আপনার নিজের মতো করে ঘনত্বটা করে নেবেন। এবার আমরা একটা চামচ দিয়ে সুন্দর করে মিক্সড করে নিব। অ্যান্ড অনেকেই চাইলে ইগ বেটার দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নিতে পারেন। আচ্ছা, আমি এক হাত দিয়ে চামচ দিয়ে মিক্সড করে নিচ্ছি, বাট চামচের চাইতে ইগ বেটার দিয়ে যখন আমরা মিক্সড করে নিব, মিক্সারটা খুব ভালো হবে। মোটামুটি আমার মিক্সড করা অনেকটাই শেষ। এখন এটা সম্পূর্ণ খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। তো অনেকেই আমরা রাতের বেলা না খেয়ে ঘুমিয়ে পড়ি ডায়েটিং করার জন্য। সো কেউ যদি চান এভাবে রাতের বেলা টক দই, ভিনেগার অ্যান্ড পিঙ্ক সল্ট দিয়ে আপনি ওয়েট লসের জন্য একটা ড্রিঙ্ক বানিয়ে খেতে পারেন, যেটাতে আপনার পেট ভরবে অ্যান্ড আপনার ওয়েট লসের জন্য অনেক হেল্পফুল হবে। আই হোপ আমার ভিডিওটা সবার অনেক অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড এটার সাথে আমি এক্সট্রা আরেকটা দিয়ে দিচ্ছি, সেটা ডিটক্স জুস যেটাকে বলে। অ্যান্ড এখানে ডিটেলস সব কিছুই দেওয়া আছে, সো আপনারা দেখে নিতে পারেন।